রাস্তার থেকে আবার নিজে বাঁধে। ভাই আর যার কথাই শোনেন, ডাবলু ভাইয়ের কথা কিন্তু শুনেন না। তার কথা তিন শিকারি শুনিছে, এই জন্য সে বলি আস্তে আস্তে খেলো ভাই, কিন্তু আর দেরি করিনি, তখনই নেটে দিয়েছে, আস্তে দেরি করা যাবে না। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? এই যে আমাদের শিকারী মিজান ভাই একটি মাছ হিট করে ফেলেছেন, মনে হচ্ছে মাছটি বড় মাছ। দেখা যাক কি মাছ হয়। আমাকে তার খোঁজ দিতে আসছে, বেরোবেন। এই তো এই মিডিলে দাঁড়ানো যে মাছ হয়েছে, মাছ দাঁড়া গেছে স্যান্ডেল করে দাঁড়ায় খেলেন, দাঁড়ায় খেলেন। উনি মাছ খেলতে পারে, আপনার মতো না। মাছ গায়ে ধরে টানতেছে। আমরা এর ধারে বইছে না, এরা আমার ধারে বইছে। ও নিয়ত করে কি করিছে? রুই মাছ, বড় রুই মাছ। কাতলা টান দিয়ে নিছিল মাছ দেবে দাঁড়াই মাছ বড় বসে কাতলা কাতলা বাসা পেয়েছে তো। এই জিয়া ভাই, আপনি এটা উঠে গেলেন না ভাই, এটা কি ঠিক আছে না? একজন আইফোন 15 দিয়ে করতেছে ভিডিও। আমার কাছে আছে কিন্তু আমি চালাই না। নিয়েছিল 66। এখন বড় বড় মাছ খাবে না। ওইটা নিয়ে চলে যাচ্ছে একদম। ওই পারে দৌড়াদৌড়ি লেগে গেছে, ওই দেখে দৌড়াদৌড়ি। ওই পারে রেজাউল ভাই একটা মাছ লাগছেন, দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। আর এখানে তো ও দৌড়ে একবারেই ঠান্ডা হয়েছে, হয়ে গেছে। সামনে দাঁড়াই ভিডিও করতে থাক, বেশি সামনে গেলে আবার দৌড়া শিখে যাও কিভাবে মাছ উঠায়, দেখে যাও। এই দেখে হ্যাঁ, এই খোকা এদিকে এসো, ছোট ভাই। বড় মাছ, এই ছোট ভাইয়া, কাতলা মাছ কাতল, কাতল মাছ। আমি যা কইছি আর মিথ্যা বলে। এনার নাম কি? এই আপনার নাম কি? মিজানুর রহমান। মিজান ভাই। মিজান ভাই একজন প্রতিষ্ঠিত কাতল মাছ, কাতল মাছ হ্যাঁ শিকারী। আমরা বললাম না ও মাছ ওই যে ওইখানে গুড়ি কাটেছে তো, ওই যে কাতল সেই সাইজ। ও পাশেরটা কি এখনো হয়েছে? ওই যে ওনারা রুই মাছই বেশি পায়। আরো একটা ওই যে
রুই মাছ। এবার এটা আবার নিশ্চিত অনেকক্ষণ ধরে এটা নিতে হবে। খাননি এরা সব শেষ করে ফেলছে তাই আরে না বেশি বড় মাছ না ওই যাও তো ওই একই রকম না আমি বড় না এখান থেকে যাও যাও তো তাই বড় মাছ হলে 800 হয় ওই পিছন থেকে নেনে পরে ওটা তখন উঠে যাবে। মনে করে দেবেন লোকটা কথা না লাগে মাছ দেন কে এটা দেখেন এটা দেখেন না ওই যাও উঠতেছে এবারে ও না না কাতল, কাতল সুন্দরী। ক্যাসিং লম্বা হয় না? বড় মাছ হলে কোন বড় মাছ আস্তে আস্তে নিচে নিচে বাঁধিনি ওই মুখের থেকে আবার নিচে বাঁধে ভাই আর যার কথাই শোনেন ডাবলু ভাইয়ের কথা কিন্তু শুনেন না তার কথা 3 শিকারি শুনিছে এই জন্য সে বলি আস্তে আস্তে খেলো ভাই কিন্তু দেরি করিনি তখনই নেটে দিয়েছে আস্তে দেরি করা যাবে না